সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মোতালেব ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে যে কাজটি নিয়ে হাজির হয়েছি সেটা হলো ইউপিএস এর পাওয়ার প্রবলেম সলিউশন। চলুন দেরি না করে কাজটি শুরু করা যাক। ইন্টুর পরে আবারও ফিরে আসলাম। প্রথমে আমরা পাওয়ারটি অন করে দেখব ভোল্টেজ শো করছে কিনা। পাওয়ার সুইচ অন করলে কোনো ডিসপ্লে কোনো লাইট শো করছে না। দেখব আউটপুটে কোনো ভোল্টেজ পাওয়া যাচ্ছে কিনা। আউটপুটেও কোনো ভোল্টেজ শো করছে না। এবার আমরা খুলে দেখি সমস্যাটা কি। ক্যাসিং থেকে সার্কিটটি বের করে নেব। বের করে নিয়ে সার্কিটটি মেপে দেখব সার্কিটের সব সাইডগুলো ঠিক আছে কিনা। এসি কর্ডটি মেপে দেখব এসি কর্ডটি ঠিক আছে কিনা। যদি এসি কর্ড নষ্ট থাকে তাহলেও কিন্তু পাওয়ার পাবে না। বিপ সাউন্ড দিচ্ছে এক সাইডে, আর এক সাইডে দেখব এই সাইডেও বিপ সাউন্ড দিচ্ছে। আমাদের এসি কর্ডটি ঠিক আছে। আমাদের এই ইউপিএস এর যে ট্রান্সফরমার আছে সেই ট্রান্সফরমারটা সার্কিট থেকে আলাদা করে দেখব যে ট্রান্সফরমারের এসি সাইডের মাপটা ঠিক আছে কিনা। বিপ সাউন্ড দিচ্ছে। আমাদের ট্রান্সফরমার ঠিক আছে। ট্রান্সফরমারের ডিসি সাইডটি একটু চেক করে নেব খুলে যে ঠিক আছে কিনা। ট্রান্সফরমার ডিসি বিপ সাউন্ড দিচ্ছে। ডিসি সাইডও ঠিক আছে। আমাদের ইউপিএস এর এসি কর্ড ঠিক আছে। ট্রান্সফরমার এসি সাইড ঠিক আছে, ডিসি সাইড ঠিক আছে। তাহলে এবার ইউপিএস এর যে পাওয়ার অনের যে সুইচটা আছে আমরা সুইচটা একটু টেস্ট করে দেখি। বিপ সাউন্ড দিচ্ছে, সুইচটি ঠিক আছে। এবারে আমরা এর চারটি মসফেট আছে, মসফেট চারটি মেপে দেখব যে মসফেটের কোথাও শর্ট হয়ে গেছে কিনা। মসফেট শর্ট হয়নি। মসফেট শর্ট হলে বিপ সাউন্ড দিত। আমাদের মসফেটও ঠিক আছে। ইউপিএস এর বোর্ডের মোটামুটি সব কিছুই ভালো পাচ্ছি। এখন ব্যাটারিটা চেক করে দেখা দরকার যে ব্যাটারিটা ঠিক আছে কিনা। যদি ব্যাটারিতে প্রবলেম থাকে তাও ইউপিএসটি অন হবে না। ইউপিএস ব্যাটারি ছাড়া অন হয় না। আপনারা যারা কাজ করেন ইউপিএস এর, যারা কাজে একদমই নতুন, তারা অবশ্যই ফলো করবেন যে এই ইউপিএস এর যে ব্যাটারি আছে সেই ব্যাটারিটা যদি নষ্ট থাকে তাও কিন্তু পাওয়ার অন হবে না। আমি ব্যাটারিটা এখন একটু চেক করব যে ব্যাটারিটা ভোল্টেজ শো করছে কিনা। আমাদের ইউপিএস এর ব্যাটারিটি নষ্ট। 1.5 ভোল্ট দেখাচ্ছে, যেখানে 12 ভোল্ট থাকার কথা সেখানে মাত্র 1.56 দেখাচ্ছে। আমরা অন্য কোনো ব্যাটারি দিয়ে চেক করব যে ইউপিএসটি চালু হয় কিনা। আমরা অটো ভ্যানের একটি 12 ভোল্টের ব্যাটারি নিয়েছি। আমরা একটি 12 ভোল্টের ব্যাটারি দিয়ে এটা চেক করব যে আমাদের ইউপিএসটি রান হচ্ছে কিনা।
আইপিএস ইউপিএস বিপ সাউন্ড দিয়ে দিছে। আমরা ব্যাটারি সংযোগটি দিছি। এখন আমরা পাওয়ার সুইচটা অন করে দেখব। আমাদের ইউপিএসটি রান হয়ে গেছে। এবারে আমরা আউটপুট ভোল্টেজটি মেপে দেখব যে ভোল্টেজ আউটপুট হচ্ছে কিনা। হ্যাঁ, ভোল্টেজ আউটপুট হচ্ছে 236 ভোল্ট। আমাদের এই ইউপিএস এর ব্যাটারি প্রবলেমের কারণে ইউপিএস রান হচ্ছিল না। আমাদের সমস্যাটির সমাধান আমরা পেয়ে গেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো এই পর্যন্তই। নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি এখনই বাজিয়ে দিন। ধন্যবাদ।